এটা হচ্ছে পাক ডগ বলে আর কি, পাক কুকুর। তো আর কি ওর প্রাইসটা, ওর বয়স হচ্ছে 2 মাস। এটা আর কি বাজরিকা পাখি, এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক, আই মিন এটা হচ্ছে অ্যাডাল্ট পাখি। হ্যাঁ আর কি ফুল অ্যাডাল্টটা। আর আপনার এটার জোড়া বিক্রি করে থাকে হচ্ছে 7। এই বিড়ালটার নাম হচ্ছে পার্সিয়ান। ওর আর কি ওর জন্ম আমাদের দেশেই, মানে ওর আর প্যারেন্টসের জন্ম হচ্ছে ইরানে। ওর মধ্যে আর কি 3-4টা কালার হয়, ব্রাউন হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাল ককাটেল বলে। তো এইটা হচ্ছে পাল, আর পাশেরটা হচ্ছে আপনার লটিনো। এটা হচ্ছে লটিনো ককাটেল। এগুলোর প্রাইস এখন হচ্ছে, এটা হচ্ছে ককাটেল। তো অনেকে আগে কাকাতুয়াই বলে, আমাদের দেশে ম্যাক্সিমাম লোক কাকাতুয়াই বলে। তো এটা হচ্ছে আপনার আর টেম সাইজ ককাটেল আর কি। এখানে যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, এটার পাখিটার নাম হচ্ছে বাজরিগার পাখি। তো বাজরিগার, হ্যাঁ বাজরিগার, এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট পাখি। মানে আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সবাইকে স্বাগত জানাচ্ছি শাওন ব্লগের নতুন আরো একটি ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি চলে আসছি ঢাকা ইউনিভার্সিটি মার্কেট কাটাবনে। তো এখানে আপনারা সকল প্রজাতির পাখি, বিড়াল, কুকুর এবং খরগোশ পেয়ে যাবেন। এবং পাখি এবং বিভিন্ন পশু প্রাণীর খাদ্যগুলো তারা বিক্রি করে থাকে। তো এই দোকানের ঠিকানা এবং ফোন নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে দেখে নেবেন। আর আজকে পুরো ভিডিওতে আমাদের সার্বিক সহযোগিতা করবে বাবু ভাই। তো চলুন আজকে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমাদের দোকানটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কাটাবন মার্কেটের 30 নম্বর দোকান, নিচতলা। আমরা পশু পাখি, আই মিন কুকুর, বিড়াল, মুরগি, পাখি সব কিছু এনে থাকি, সব কিছু বিক্রি করে থাকি। আপনারা আমাদের এখানে ইনশাল্লাহ সব কিছুই পাবেন, আর সবসময় রিজনেবল প্রাইসে পাবেন। এখানে যা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে, এটার পাখিটার নাম হচ্ছে বাজরিগার পাখি। তো বাজরিগার, হ্যাঁ বাজরিগার, এটা হচ্ছে আপনার সেমি অ্যাডাল্ট পাখি, মানে বাচ্চা থেকে মাত্র বয়সের দিকে যাচ্ছে। তো এটা 450 থেকে 500 টাকা জোড়া। আমরা হ্যাঁ 450 থেকে 500 টাকা জোড়া বিক্রি করে থাকি। আর এটার আপনার স্পেশালিটি হচ্ছে যে এইটা যখন প্রাপ্তবয়স্ক হবে, ওরা আপনার 4টা থেকে 12টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। হ্যাঁ, 4টা থেকে 12টা পর্যন্ত ডিম দিয়ে থাকে। আর ওরা আর কি মানে 8-10টা করে বাচ্চা দেয় আর কি। তো ওরা হচ্ছে 3 থেকে 4 মাসের মধ্যে আর কি ডিম বাচ্চা করে। মানে প্রাপ্তবয়স্ক এটা 3 মাসের মতো লাগতে পারে। হ্যাঁ, মানে 7 মাসও হইলে ওদের আর কি প্রাপ্তবয়স্কটা হয়। এটা দেখতে পারেন, এটা হচ্ছে ঘুঘু। এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা আর 900 থেকে আমরা 1200 করে বিক্রি করে থাকি। তো বিভিন্ন সময় বিভিন্ন দাম আর কি বেড়ে যায় বা কমে যায়, সেটা হচ্ছে আলাদা বিষয়। কিন্তু আমরা এখন বর্তমান বিক্রি করছি হচ্ছে 900 থেকে 1200 টাকায়। হ্যাঁ হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান ওই সাদা ঘুঘুটা আর কি। হ্যাঁ হ্যাঁ, কালারটা ডিফারেন্ট আর কি। এগুলো কি অ্যাডাল্ট? না, এটা আবার নিউট্রিশন আলাদা। এটা হচ্ছে রেইনবো আছে, তারপর স্পেন জেল আছে, মানে এটা বাজরিগারের মধ্যেই বিভিন্ন আর কি। আর এটা হচ্ছে আরেকটা জাত। এটা আপনার 700 টাকা জোড়া। 700 টাকা জোড়া? হ্যাঁ, সেমি অ্যাডাল্ট পাখি, কিন্তু 700 টাকা জোড়া। এটা হচ্ছে ককাটেল। তো অনেকে আগে কাকাতুয়াই বলে, আমাদের দেশে ম্যাক্সিমাম লোক কাকাতুয়াই বলে। তো এটা হচ্ছে আপনার আর টেম সাইজ ককাটেল আর কি। এটা যদি আপনি এখন নেন, ওকে আপনি টেম করতে পারবেন, শীষ দিবে, তো আপনার সাথে সাথেই ও থাকবে। এটা প্রাইস পড়বে আপনার 3500 টাকা। না, পিস আর কি। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে সামান্য কিছু ডিসকাউন্ট দিয়ে দেবো, সেটা হচ্ছে আলাদা বিষয়। এটা আর কি বাজরিকা পাখি, এটা হচ্ছে প্রাপ্তবয়স্ক, আই মিন এটা হচ্ছে অ্যাডাল্ট পাখি। বাজরিগারে অ্যাডাল্ট? হ্যাঁ আর কি ফুল অ্যাডাল্টটা।
আর আপনার এটার জোড়া বিক্রি করে থাকে হচ্ছে 700 থেকে 900 টাকার মধ্যে। 700 থেকে 900 টাকার মধ্যে জোড়া। হ্যাঁ, এটা ডিম দিবে আপনার যদি আর কি জায়গা ঠিক থাকে, আই মিন প্লেসটা যদি ঠিকঠাক থাকে, তাইলে 1.5 থেকে 2 মাসের মধ্যে এটা ডিমটা আমি দিয়ে দিই। 2 মাসের মধ্যে ডিম দিয়ে দেবে। হ্যাঁ, নেক্সট কোনটা বলো? ঠিক আছে, এটা হচ্ছে ককাটেল। ককাটেল, হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাল ককাটেল বলে। তো এইটা হচ্ছে পাল, আর পাশেরটা হচ্ছে আপনার লটিনো। এটা হচ্ছে লটিনো ককাটেল। প্রাইস কত এই লটিনো ককাটেল? এগুলোর প্রাইস এখন হচ্ছে মানে 7,000 টাকার মতো আর কি। 7,000 টাকার মতো। হ্যাঁ, মানে আমাদের সেল প্রাইস হচ্ছে 7,000। তো আগে আমরা এটা, হ্যাঁ, তো আগে আমরা এটা আর কি আপনার 5,000 5,500 বিক্রি করছি, কিন্তু এখন করোনার জন্য তো এখন একটু দাম বাড়ছে আর কি সব জিনিসের। এগুলো কি অ্যাডাল্ট? হ্যাঁ, আর এগুলো ফুল অ্যাডাল্ট। এই বিড়ালটার নাম হচ্ছে পার্সিয়ান। ওর আর কি ওর মানে জন্ম হচ্ছে আপনার এটা হচ্ছে ইরানিতে। হ্যাঁ, ইরানে। আর কি ওর জন্ম আমাদের দেশেই, মানে ওর আর প্যারেন্টসের জন্ম হচ্ছে ইরানে। ওর মধ্যে আর কি 3-4টা কালার হয়, ব্রাউন হয়, তারপর হোয়াইট হয়, তারপর হচ্ছে ব্ল্যাক হয়, মানে বিভিন্ন কালার হয়। ওরটা হচ্ছে ব্রাউন অ্যান্ড হোয়াইট শেড আর কি। প্রাইস কেমন? এটার প্রাইস আপনার মানে 22 থেকে 25,000-এর মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে 2 মাসের বাচ্চা। হ্যাঁ, এটা এগুলো সেম প্রাইজেই তো, আর ফিমেলটার একটু দাম বেশি আর কি। মানে ফিমেলটা যেমন 25 থেকে 30-এর মধ্যে। এটা হচ্ছে পাক ডগ বলে আর কি, পাক কুকুর। তো আর কি ওর প্রাইসটা, ওর বয়স হচ্ছে 2 মাস। হ্যাঁ, ওর বয়সটা হচ্ছে 2 মাস। ওর প্রাইসটা হচ্ছে 45 থেকে 50,000 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 1 পিস। ও বেশি বড় হয় না, ও যা আছে তার ডাবল হবে। হ্যাঁ, এই আর কি এই সাইজ হবে। এই মুরগিটার নাম হচ্ছে বেলথাম। হ্যাঁ, ওর জন্মস্থান হচ্ছে আপনার নেদারল্যান্ড। ওর জোড়া হচ্ছে আর 12 থেকে 15,000 টাকার মধ্যে। হ্যাঁ, ওদের স্পেশালিটা হচ্ছে যে ওদের পায়ে একটা মোজা টাইপের আছে। বন্ধুরা, এই হচ্ছে তাদের কালেকশনগুলো। তাদের এখানে বাজরিগারের বিভিন্ন জাতের পাখি পাবেন, এখানে সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট সব ধরনের পাখি পাবেন। এছাড়া পার্সিয়ান বিড়াল পাবেন, পাক কুকুর পাবেন, নেদারল্যান্ডের মুরগি রয়েছে। আর আপনারা যে কোনো ধরনের কুকুরের অর্ডার করলে তারা এনে দিতে পারবে। এছাড়া আপনারা পাখি, কুকুর এবং বিড়ালের খাবারগুলো এখান থেকে পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।